Assalamu alaikum and hello everyone. I'm your instructor Hassan Nur Sezan and welcome to yet another lecture of 10 minute school. আমরা ইংলিশ ফার্স্ট পেপার পড়ছিলাম এবং ইংলিশ ফার্স্ট পেপারের যে পাঠ্য বই ইংলিশ ফর টুডে সেখান থেকে বিভিন্ন লেসন্স, বিভিন্ন ইউনিটস সেগুলো নিয়ে হচ্ছে আমরা এই পুরো কোর্সটি সাজিয়েছি, যেখানে হচ্ছে বিভিন্ন লেসন্স বিভিন্ন ক্লাসে আমরা পড়াচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে যে লেসনটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ন্যাচারাল এনভায়রনমেন্ট। এই ইউনিটের আন্ডারে যে লেসনটা সেটার নাম হচ্ছে এনভায়রনমেন্টাল পলিউশন পার্ট 1। তো নেচার এন্ড এনভায়রনমেন্ট সেই ইউনিটের আন্ডার একটা লেসন রয়েছে এনভায়রনমেন্টাল পলিউশন, সেই লেসনটার পার্ট 1 হচ্ছে আজকে আমরা শুরু করব। তো আসো ফার্স্টেই দেখি আমাদেরকে কি করতে দিয়েছে। ফার্স্টে আমাদেরকে কিছু পিকচার্স দিয়েছে। লুক এট দ্য পিকচার্স বিলো এন্ড অ্যানসার দ্য কোয়েশ্চেনস। ছবিগুলো একটু লক্ষ্য করো, তারপর প্রশ্নগুলোর উত্তর দাও। আচ্ছা, আগে একটু ছবিগুলো দেখে। প্রচুর গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, যানজটে আটকা পড়ে আছে। দ্বিতীয় ছবিটাতে দেখা যাচ্ছে একটা ময়লার ভাগাড়, প্রচুর ময়লা সেখানে জড়ো করে রাখা আছে। 3 নম্বরে দেখা যাচ্ছে একটা ওয়াটার বডি, একটা নদী বা নালার মতো কোনো জায়গা যেখানে প্রচুর ময়লা জমে আছে। 4 নম্বর ছবিতে দেখা যাচ্ছে বিভিন্ন ইট ভাটা হতে পারে বা ইন্ডাস্ট্রি হতে পারে। আমার কাছে মনে হয় এই সময় ইন্ডাস্ট্রির কোনো নল, একটা ইন্ডাস্ট্রি বা একটা শিল্প এলাকা, সেই নলগুলো দিয়ে হচ্ছে ধোঁয়া বের হচ্ছে। ওকে, 4টা ছবি দেখলাম। প্রশ্নগুলো কি করলো? What do you see in each picture? প্রত্যেকটা ছবিতে কি কি দেখবে? ওকে, সেটা তো অলরেডি আমরা অ্যানসার করলাম। সেকেন্ড কোশ্চেন কি? What are some of the common sources of environmental pollution? So এই যে আমাদের environmental pollution হয় বা আমাদের পরিবেশ দূষণ হয়ে থাকে, সেগুলোর some of the common sources বা সাধারণ উৎস কি কি? কি কি উৎস হতে পারে? প্রথম ছবিতে দেখা যাচ্ছে যে গাড়ি ঘোড়া আছে এবং আমরা কিন্তু জানি যে গাড়ির কালো ধোঁয়া রয়েছে, সেগুলো কিন্তু আমার এনভায়রনমেন্ট পলিউশন বা পরিবেশ দূষণের জন্য অনেকাংশেই দায়ী। এছাড়া দ্বিতীয় ছবিতে যেভাবে আমরা এলোমেলো ভাবে ময়লা ফেলে থাকি, ময়লার ভাগাড় করে ফেলি, এটাও কিন্তু আমাদের পরিবেশ দূষণ ঘটায়। এছাড়াও এই যে আমরা নদী নালার আশেপাশে ময়লা ফেলি, নদী নালাগুলো মেরে ফেলছি, এটাও কিন্তু আমার অনেক বড় একটা উৎস এনভায়রনমেন্টাল পলিউশন বা পরিবেশ দূষণের জন্য। এছাড়াও আমার বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে, বিভিন্ন কারখানা থেকে, বিভিন্ন শিল্প এলাকা থেকে যে আমার কালো ধোঁয়া বা বিভিন্ন ধরনের ধোঁয়া বের হয়, সেগুলো কিন্তু বেশ টক্সিক বা ক্ষতিকর হতে পারে। এগুলো কিন্তু আমার পরিবেশ দূষণের বেশ বড় কিছু উৎস। সেকেন্ড প্রশ্নের অ্যান্সার দিলাম। থার্ডলি কি বলবো? Which of the sources are most threatening for your environment? কি মনে হয় কোন জিনিসগুলো হচ্ছে আমার এনভায়রনমেন্ট বা পরিবেশের জন্য সব থেকে বেশি ঝুঁকিপূর্ণ? আমার কাছে যেটা মনে হয় যে এই সোর্সেস গুলোর মধ্যে এই যে আমার ধোঁয়া বের হচ্ছে গাড়ি ঘোড়া থেকে কিংবা ইন্ডাস্ট্রি গুলো থেকে, কলকারখানাগুলো থেকে, বা আমরা নদী নালার আশেপাশে ময়লা ফেলছি, এই সোর্সেস গুলো বা এই উৎসগুলো আসলে সব থেকে বেশি ঝুঁকিপূর্ণ, সব থেকে বেশি থ্রেটেনিং বা বিপজ্জনক। ওকে, সো এ নাম্বারের টাস্কটা আমরা করলাম। এখন টাস্ক বি তে চলে আসি। বি তে বলছে নাও রিড দ্য ফলোইং প্যাসেজ টু নো মোর অ্যাবাউট এনভায়রনমেন্টাল পলিউশন ইন বাংলাদেশ। একটা প্যাসেজ দিয়েছে, এই প্যাসেজটা পড়ে হচ্ছে আমাদের দেশের পরিবেশ দূষণ নিয়ে একটু ভালো মতো জানতে বলেছে। তো আসো শুরু করি। Bangladesh is now in the grip of all sorts of pollution like air pollution, soil pollution and water pollution. বাংলাদেশ এখন সব ধরনের দূষণের কবলে বা খপ্পরে কিন্তু পড়ে গিয়েছে। কিরকম পলিউশন বা দূষণগুলো? সেটা এয়ার পলিউশন বা বায়ু দূষণ, এছাড়াও আমার মাটি দূষণ এবং পানি দূষণের মতো প্রত্যেকটা দূষণই কিন্তু আসলে আমাদের দেশে এখন হচ্ছে। The dwellers of the urban areas are the worst sufferers of such pollution. এই যে আমার পলিউশন বা দূষণগুলো হচ্ছে, এর কারণে সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে কারা? তারা হচ্ছে আরবান এরিয়াতে বা শহরাঞ্চলে যারা থাকে, তারা কিন্তু সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে এটার কারণে। The indiscriminate industrialization process in Bangladesh over the past decades has created significant environmental problems. বেশ কিছু বছর ধরে, বেশ কিছু দশক ধরে আমাদের দেশে যে ইনডিসক্রিমিনেট ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা নির্বিচারে শিল্পায়ন হচ্ছে, সেই নির্বিচার শিল্পায়নের প্রসেসের কারণে, সেই প্রথার কারণে আমার কিন্তু বাংলাদেশে এখন উল্লেখযোগ্য পরিমাণে পরিবেশ দূষণ হচ্ছে।
We'll now read about some of the most common types of environmental pollution and ways of coping with them. এখন হচ্ছে আমরা সবথেকে কমন সাধারণভাবে আমাদের দেশে যে সকল পরিবেশ দূষণ হয়ে থাকে সেগুলো নিয়ে হচ্ছে আমরা এখন একটু পড়বো এবং সেগুলোকে কিভাবে মোকাবেলা করা যেতে পারে সেগুলো নিয়ে হচ্ছে আমরা এখন একটু আলোচনা করব। ওকে, সো ফার্স্টে আমাকে বলেছে হচ্ছে এয়ার পলিউশন বা বায়ু দূষণ। So air pollution comes from a wide variety of sources. বিভিন্ন উৎস থেকে কিন্তু আমার বায়ু দূষণ হতে পারে। In Bangladesh, poisonous exhaust from industrial plants, brick kilns, old and poorly serviced vehicles, and dust from roads and construction sites are some of the major sources of air pollution. আমাদের দেশের বায়ু দূষণের কিছু মেজর উৎস বা মেজর সোর্সেস গুলো কি? সেগুলো হচ্ছে পয়জনাস এক্সহস্ট ফ্রম ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টস, বিভিন্ন শিল্প পার্ক যেগুলো রয়েছে, শিল্পের প্ল্যান্ট গুলো রয়েছে, সেখান থেকে যে আমার পয়জনাস বা ক্ষতিকর ধোঁয়াগুলো বের হচ্ছে, যে এক্সহস্ট গুলো বের হচ্ছে সেগুলো, তারপর ব্রিক কিলস বা আমার ইট ভাটা, ওল্ড অর পুয়ারলি সার্ভিসড ভেহিকলস, খুবই পুরাতন বা একদম বিশ্রীভাবে সার্ভিস করা, খুব বাজেভাবে সার্ভিস করা যে সকল যানবাহন রয়েছে, এছাড়া রাস্তার ধুলোবালি এবং আমার নির্মাণাধীন যে সকল ভবন রয়েছে সে সকল সাইটগুলোতে আমার যে ধুলোবালিগুলো উঠতে থাকে সেটাও কিন্তু আমার বায়ু দূষণের অনেক বড় কিছু উৎস। We can minimize these types of pollution by making less use of motor vehicles and avoiding the use of vehicles older than 20 years. এটাকে আমরা কিভাবে একটু মোকাবেলা করতে পারি? আমরা বায়ু দূষণকে একটু কমাতে পারি যদি আমরা যে মোটর যানগুলো রয়েছে সেগুলো যদি কম ব্যবহার করি এবং 20 বছরের বেশি যে সকল যানবাহন রয়েছে সেগুলোকে ব্যবহার করা থেকে যদি বিরত থাকি, তাহলে আমরা কিন্তু বায়ু দূষণটাকে অনেকাংশে কমাতে পারব। We may also use proper lubricants to lessen the level of emission and pollutions. এছাড়াও আমাদের যানবাহনগুলোতে যদি আমরা সঠিক তেলগুলো ব্যবহার করতে পারি, সেই সঠিক লুব্রিকেন্ট বা তেলগুলো যদি ব্যবহার করি, তাহলে কিন্তু আমার এমিশন বা নিঃসরণটাও কম হবে এবং আমার পলিউশন বা দূষণটাও কিন্তু কম হবে। We can encourage people to use compressed natural gas or CNG or liquid petroleum gas or LPG for fueling their cars. তাদের গাড়িগুলোতে কিন্তু আমরা এলপিজি বা সিএনজি এই জিনিসগুলো ব্যবহার করার জন্য উৎসাহিত করতে পারি। The government may relocate hazardous industries like brick kilns to areas away from human habitations. তো সরকার কিছু কাজ করতে পারে আমার বায়ু দূষণটা কমানোর জন্য। একটা কাজ হচ্ছে এই যে আমার ইট ভাটাগুলো রয়েছে, সেই ইট ভাটাগুলো আমার হিউম্যান হ্যাবিটেশনস বা যেখানে হচ্ছে আমার লোকালয় রয়েছে তার থেকে অনেক দূরে সরিয়ে নিতে পারে। কারণ এই যে আমার ইট ভাটার মতো আমার হ্যাজার্ডাস ইন্ডাস্ট্রি বা ক্ষতিকর যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেগুলো কিন্তু মানব দেহের জন্য খুব ক্ষতিকর, আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। সরকার এই জিনিসগুলো লোকালয় থেকে অনেক দূরে সরিয়ে নিলে আমার এয়ার পলিউশন বা বায়ু দূষণগুলো কিন্তু কমে যাবে। এখন আসে ওয়াটার পলিউশন বা পানি দূষণ নিয়ে। Water pollution can occur in oceans, rivers, lakes, ponds and underground reservations. সব ধরনের ওয়াটার বডিতেই কিন্তু আমার পানির দূষণ হতে পারে, সেটা মহাসাগর হোক, সেটা নদী হোক, সেটা হ্রদ হোক, সেটা পুকুর হোক, কিংবা মাটির নিচে যে সকল পানির রিজার্ভ রয়েছে সেই সকল জায়গাতেও কিন্তু আমার পানির দূষণ হতে পারে। As different water sources flow together, the pollution can spread easily and quickly. যেহেতু পানির বিভিন্ন উৎস আসলে একই সাথে ফ্লো হয় বা একই সাথে প্রবাহমান থাকে, এই কারণে পানির দূষণটা কিন্তু স্প্রেড খুব জলদি হয়, মানে এই জিনিসটা ছড়িয়ে যায় খুব সহজে এবং জলদি। কজেস অফ ওয়াটার পলিউশন ইনক্লুড, আমার যে ওয়াটার পলিউশন বা পানি দূষণ হওয়ার বিভিন্ন কারণ রয়েছে। কিছু কিছু কারণ কি? ইনক্রিজড সেডিমেন্ট ফ্রম সয়েল, যদি মাটিতে বেশি পরিমাণে পলি জমে যায় তাতে কিন্তু আমার পানির দূষণ হয়। ইরোশন বা ওই যে আবার নদী ক্ষয় হয়ে যায় বা নদী ভাঙন হয়, এই জিনিসগুলো কিন্তু আমার পানি দূষণের জন্য অনেকাংশেই দায়ী। এছাড়া ইমপ্রপার ওয়েস্ট ডিসপোজাল অ্যান্ড লিটারিং, আমরা যে যেন তেন ভাবে বর্জ্য ফেলে দেই বা যেখানে যেখানে ময়লা ফেলে দেই, এটাও কিন্তু আমার পানি দূষণের অনেক বড় কারণ। এছাড়া লিকেজ অফ সয়েল পলিউশন ইনটু ওয়াটার সাপ্লাই, আমার মাটির যদি দূষণ হয়, সেই মাটির দূষণগুলো যদি আমার লিক হয়ে পানিতে চলে যায়, সেটাও কিন্তু আমার পানি দূষণের জন্য অনেক বড় অংশেই দায়ী। এছাড়া অর্গানিক ম্যাটেরিয়ালস দ্যাট ডিকে ইন ওয়াটার সাপ্লাই,
বিভিন্ন ধরনের ওয়াটার সাপ্লাই যে রয়েছে, এই যে আমার নদী, নালা, খাল, বিল, সেখানে বিভিন্ন আমার জৈবিক প্রোডাক্ট বা জৈবিক যে মেটেরিয়াল গুলো রয়েছে, জৈবিক অনেক কিছুই কিন্তু সেখানে থাকতে পারে, একদম মাইক্রো অর্গানিজমস থেকে শুরু করে ব্যাকটেরিয়া থেকে শুরু করে বড় সড়ো মাছ টাছও কিন্তু থাকতে পারে। সেই জিনিসগুলো মারা গিয়ে যখন পচে যায়, অনেক বেশি হয়ে গেলে কিন্তু আমার ওয়াটার পলিউশন বা পানি দূষণ হতে পারে। সেই হচ্ছে আমরা কিছু কজেস পড়লাম। এখন দেখি আর কি কি বলেছে। ইনফ্যাক্ট পলিউটিং দ্য ল্যান্ড মিন্স পলিউটিং দ্য ওয়াটার। একটা ব্যাপার কি, আমরা যদি মাটির দূষণ করি, মাটি দূষণ হওয়া মানেই হচ্ছে পানির দূষণ। কেন? Throwing away toxic substances on the ground near a water source means it eventually reaches the body of water. So আমরা যদি মাটিতে বিভিন্ন ধরনের টক্সিক সাবস্টেন্স বা ক্ষতিকর জিনিসপত্র ফেলে দিই, সেটা যদি বিভিন্ন নদীর আশেপাশে হয় বা ওয়াটার সোর্সের পানির উৎসের আশেপাশে হয়, তাহলে ইভেনচুয়ালি দিন শেষে সেটা কিন্তু পানিতে অবশ্যই চলে যাবে। আমরা যদি পানির আশেপাশের মাটিগুলো দূষণ করে থাকি, আলটিমেটলি কিন্তু আমার ওই দূষণগুলো ঘুরে ফিরে পানিতেই চলে যাবে। As a result, the water is polluted. Industrial waste must not be disposed in rivers or lakes. আমার কলকারখানার যে বর্জ্যগুলো রয়েছে, সেগুলো অবশ্যই আমাদের নদী, হ্রদ এগুলোতে ফেলে দেওয়া উচিত না। We need to be more careful about disposing household waste too. আমাদের গৃহস্থালী যে বর্জ্যগুলো রয়েছে, সেগুলো ফেলে দেওয়ার ব্যাপারেও আমাদের কিন্তু বেশ কেয়ারফুল বা সতর্ক থাকতে হবে। Use of pesticides means that when it rains, chemicals used in the lawn or garden wash into the water bodies. যখন রেইন বা বৃষ্টি হয়, তখন যে জিনিসটা হয়, আমরা আমাদের বাগানে বা উঠানে যে ধরনের কেমিক্যাল বা পেস্টিসাইড ব্যবহার করে থাকি, মানে আমার যে কীটনাশকগুলো ব্যবহার করে থাকি, কেমিক্যাল কীটনাশকগুলো ব্যবহার করে থাকি, সেগুলো কিন্তু বৃষ্টির পানিতে ধুয়ে আবার কিন্তু আমার ওয়াটার বডিতেই চলে যায়। Therefore, we must be aware of the dangers of using pesticides as they may pollute our rivers, canals and lakes. So, এই যে আমরা পেস্টিসাইড গুলো ব্যবহার করি, কীটনাশক গুলো ব্যবহার করি, এটা কিন্তু শুধুমাত্র আমার মাটির দূষণই ঘটায় না, এটা কিন্তু আদতে আমার নদী, খাল, হ্রদ এই জিনিসগুলোকে কিন্তু দূষিত করে থাকে। অলরাইট, তো এই ছিল হচ্ছে আজকে আমাদের ক্লাসের আলোচনা, যেখানে হচ্ছে আমরা দেখলাম যে বিভিন্ন ভাবে আমাদের এয়ার বা ওয়াটার কিভাবে পলিউট হচ্ছে, কিভাবে দূষিত হচ্ছে, বায়ু দূষণ কিভাবে হচ্ছে, তাকে কিভাবে মোকাবেলা করা যেতে পারে, পানি দূষণ কিভাবে হচ্ছে, তাকে কিভাবে মোকাবেলা করা যেতে পারে, এই রিলেটেড হচ্ছে আমরা আজকের লেসনটা পড়লাম। সো দ্যাট ওয়াজ অল ফর টুডে। আশা করি পুরো জিনিসটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। যদি তেমনটা হয়ে থাকে, দ্যাট উইল বি অল ফর টুডে গাইস। থ্যাংক ইউ ভেরি মাচ। ইনশাআল্লাহ তোমাদের সাথে নেক্সট কোনো ক্লাসে আবার দেখা হবে।